হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি গৌরং সরকার এবং তোমরা দেখছো এসজি টেক গুরু বাংলা। তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে যে আমরা যে ফোনের যে টাইপিং করি সেই টাইপিংগুলো কী করে স্টাইলিশ টাইপিংয়ে লিখবো বা অনেক ধরনের নতুন নতুন স্টাইল হয় সেই স্টাইলে কী করে লিখবো। তো বন্ধুরা, এর জন্য তোমাদের কোনো অ্যাপস বা কোনো অ্যাপ্লিকেশন কোনো কিছুর প্রয়োজন নেই। এর জন্য বন্ধুরা তোমাদের নিজের ফোনে সেই অ্যাপ্লিকেশনটা থাকে, প্রত্যেকজনের ফোনেই থাকে আশা করি। তো বন্ধুরা, সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে থিমসগুলো অ্যাপ্লিকেশন আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে থিমস, প্রত্যেকটা ফোনে থাকে। তো বন্ধুরা, এই থিমসে চলে যাবে। থিমসে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে অনেকগুলো অপশান আছে, ওয়ালপেপার, রিংটোন, ফন্টস, প্রোফাইল। তো বন্ধুরা এখানে ফন্টসে চলে যাবে। এই ফন্টসে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারো অনেকগুলো লেখা আছে, অনেক ধরনের। দেখো বন্ধুরা, অনেক ডিজাইন, অনেক স্টাইলিশ লেখা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশানও আছে বন্ধুরা, নিউ, টপ, সিলেক্টেড, ক্যাটাগরি। তো বন্ধুরা ক্যাটাগরিতে চলে যাবে যদি মনে হয় যে ক্যাটাগরি থেকে আমরা দেখে নেব। তো বন্ধুরা এখানেও অনেক ধরনের আছে, তোমাদের যেটা পছন্দ হয় সেরকমভাবে তোমরা টাইপিং স্টাইল দিতে পারো। তো বন্ধুরা এখান থেকে যে কোনো একটা যদি পছন্দ হয় সেটা নিয়ে দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা পছন্দ হলো পরে বন্ধুরা এখানে এটাই ক্লিক করবে। তো বন্ধুরা একটু টাইম নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ডাউনলোড বলে একটা অপশন আছে, আর এখানে তোমাদের ক্লু দেখিয়ে দিয়েছে কীরকম দেখাবে, কেমন লাগবে দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এরকম লাগবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এটা যদি তোমাদের ডাউনলোড করতে হয় কী করবে বন্ধুরা, এটা এখানে ফ্রিতে ডাউনলোড করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে ওয়েটিং বলে একটা অপশন আছে, তো একটু নেটওয়ার্কের প্রয়োজন হবে। দেখো বন্ধুরা ডাউনলোডিং হচ্ছে, সামথিং কিছু টাইম নিতে পারে। দেখো বন্ধুরা ডাউনলোড হচ্ছে, তো একটু ওয়েট করবে। এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে তারপর আমি আপনাদের বলছি কী কী করতে হবে। দেখো বন্ধুরা প্রায় ডাউনলোড হয়ে গেছে আর ডাউনলোড কমপ্লিট। দেখো বন্ধুরা আমরা কোনটা নামিয়েছি, লাভ লেটার্স। তো বন্ধুরা এখান থেকে কী করবে, এটা অ্যাপ্লাই বলে অপশন আছে, এটা অ্যাপ্লাই করে দেবে বন্ধুরা। এটা অ্যাপ্লাই করে দিলে বন্ধুরা এখানে রিবুট দেখাবে। তো আমি তোমাদের দেখাচ্ছি, রিবুট হয়ে যাবে বন্ধুরা। এটা রিবুট হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে। আচ্ছা বন্ধুরা, আমার লাভ লেটার এটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো বন্ধুরা এবার তোমাদের দেখাবো কোথায় কী হয়। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমি একটা চলে গেলাম, এইখানটা চলে গেলাম। এই লেখাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এবং স্টাইলিশ হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও, আর নিজেদের বন্ধুদের মাঝখানেও শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।